আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, আর এটার নাম হলো মুরগির বাটি রাইস। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মুরগির বাটি রাইস বানাতে আমাদের কি কি লাগছে আর কি কি করতে হবে। এখানে আমি মুরগির মাংসের সাথে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন এর মধ্যে দিব 1 চা চামচ সয়া সস। আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এখন আমি একই সাইজের দুটো বাটি নিয়েছি, এই যে দেখেন। এখন এর একটা বাটির মধ্যে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা। এখন আরেকটা বাটি দিয়ে এর মধ্যখানটা চাপ দিয়ে বসাবো। এরকম চেপে চেপে এটাকে রাউন্ড করে মাংসটা সমান করে দিতে হবে বাটির মতন করে। উপরের বাটিটা চেপে চেপে মাংসটাকে একটা বাটির আকার দিতে হবে। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। বাটির বাইরে যে মাংসটা বের হয়ে আসবে সেটা এইভাবে তুলে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর বাটি হয়ে গেছে মাংসটা। এখন আমি এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টার জন্য রেখে দিব। তারপর ডিপ ফ্রিজে আমি 3 ঘন্টা রেখে দিব। মাংসটাকে আমার শক্ত করে নিতে হবে, তাই ফিরে আসছি আমি 4 ঘন্টা পর। 4 ঘন্টা পর ফিরে এসেছি, আর ডিপ ফ্রিজ থেকে মাংসটাও বের করে নিয়ে এসেছি। এই যে দেখেন, এখন একটা বাটিতে নর্মাল পানি নিব, আর এই মাংসের বাটিটা পানির উপরে ধরবো যাতে সহজেই আমি বের করে নিতে পারি। এখন একটা চাকু দিয়ে সামান্য একটু পাশ থেকে আমি খোঁচা দিব। এই যে দেখেন উঠে গেছে। এই যে দেখেন বাটিটা। এখানে ময়দার সাথে সামান্য লবণ মেখে নিয়েছি। এখন এই মাংসের বাটিটা ময়দার সাথে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। খুব ভালোভাবে লাগাতে হবে ময়দা। ময়দায় কোট করা হয়ে গেছে। এখন আমি ফেটানো ডিমের মধ্যে দিব। ময়দাটা একটু ঝেড়ে নিতে হবে। এই ডিমের মধ্যেও আমি সামান্য লবণ দিয়ে ফেটে নিয়েছি। ভালোভাবে ডিমটা লাগিয়ে নিতে হবে। এখন আমি ব্রেড ক্রামে দিব। শুকনো হাত দিয়ে ব্রেড ক্রামটা লাগাতে হবে। একটু ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে চারপাশেই লাগে ব্রেড ক্রামটা। হয়ে গেছে। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। বাটিটা ভাজতে আমাদের ডুবো তেল লাগবে, তাই আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন আমি মাংসের বাটিটা দিয়ে দিব তেলের ভিতরে। খুব সাবধানে দিতে হবে যাতে হাত পুড়ে না যায়। চুলার আঁচটা মিডিয়াম থাকতে হবে, বেশি হাই হিটে দেওয়া যাবে না। আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিব। এটা উল্টিয়ে দিতে হয় না, যেহেতু আমরা ডুবো তেলে ভেজেছি তাই দুই পাশে সমানভাবে হয়ে গেছে। আর আমরা মাংসটা ব্লেন্ড করে নিয়েছিলাম তাই সেদ্ধ হতে সময় লাগে না। এটা ভাজতে আমার 5 মিনিট লেগেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এখন আমি এই বাটির মধ্যে ফ্রাইড রাইস দিব। ফ্রাইড রাইস কিভাবে রান্না করতে হয় সেটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন।
এর পাশে আমি দিয়ে দিব আলু ভাজা। আমি 3 পিস আলু ভেজে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই যে হয়ে গেল মুরগির বাটি রাইস। এইভাবে অন্য রকমের একটি রেসিপি রান্না করে সবার সামনে দিবেন, দেখবেন কত খুশি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।